সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আমি একটি নদীর তীরে দাঁড়িয়ে আছি, তো সবাইকে নদীময় শুভেচ্ছা। দর্শক, আজকে আমি যে নদীতে অবস্থান করছি এটি দিনাজপুর জেলার পাশ ঘেঁষে যে নদীটি গেছে, বা দিনাজপুর শহরের পাশ ঘেঁষে যে নদীটি গেছে সেই নদীটি। তো আমরা পড়াশোনায় জানি যে দিনাজপুর জেলার পাশ ঘেঁষে যে নদীটি গেছে তার নাম পুনর্ভবা, কিন্তু এই জায়গাটাতে এসে লোকজন বলছে এটা ঢেপা, ঢেপা নদী। তো আমি এটাকে ঢেপা নদী বলবো। পুনর্ভবা নদী সম্বন্ধে আমার তেমন একটা জ্ঞান নেই, তবে এই অঞ্চলের মানুষজন বলছে এটা ঢেপা নদী। আর এই ঢেপা নদী কিন্তু গেছে দিনাজপুর শহরের পাশ ঘেঁষে। তাহলে কি সমীকরণটা দাঁড়াচ্ছে, যে আসলেই ঢেপা নদী নাকি পুনর্ভবা নদী? এটা যারা নদী সম্বন্ধে কাজ করেন তো আপনারা এই বিষয়টা একটু জানাবেন, যদি কেউ জেনে থাকেন যে আসলে ঢেপা নাকি পুনর্ভবা। তো যাই হোক, এটি হচ্ছে ঢেপা নদী। একটা জিনিস আমি আপনাদের একটু দেখিয়ে দিতে চাই বন্ধুরা, দেখেন এই নদীর প্রশস্ততা, দেখেন এটা কিন্তু অনেক প্রশস্ত। ওই যে দেখতে পাচ্ছেন দূরের একটা পাড়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নদীর ওপাশে। প্রশস্ত কমপক্ষে 300 থেকে 400 মিটার হবে, এর থেকে কম নয়। কিন্তু দেখেন কী অবস্থা নদীর, এর জলপ্রবাহ 50 মিটারও হবে না, 30 কি 40 মিটার হবে, স্রোত খুবই কম দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো যাই হোক না কেন, নদীর তীর আসলে খুব সৌন্দর্য। দেখেন আমার পাশেই দেখতে পাচ্ছেন দুটা বড় বড় গাছ, বৃক্ষ, একটি হচ্ছে বটের বৃক্ষ আর একটি অশ্বত্থমা বৃক্ষ। তো যা হোক, এই এলাকাতে এসে নদীতে নেমে আমার একটা গান গাইতে ইচ্ছে করছে, তো আশা করছি উপভোগ করবেন। তো গানটা আমি একটু রিমেক করবো আর কি, ওই যে একটা গান আছে না যে আমার যমুনার জল দেখতে গেল, তো আমি এটা যমুনার জল না বলে বলবো ঢেপার জল। ওকে ওকে, ও আমার ঢেপার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয় হলে, আমার ঢেপার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয় হলে। তারপর আরে হাঁটু জলে নাইম্মা কন্যা, হাঁটু মাঞ্জন করে। হ্যাঁ, তারপর কোমর জলে নাইম্মা কন্যা, ওই কোমর মাঞ্জন করে, আমার যমুনার জল, আমার ঢেপার জল দেখতে কালো, স্নান করিতে লাগে ভালো, যৌবন মিশিয়া গেল জয় হলে। ধন্যবাদ। আসলে আমি তেমন একটা গান পারি না, দেখতে পেলেন তো আশা করছি বিষয়টা ভালো লেগেছে। বিদায় নিচ্ছি ঢেপার পাড় থেকে, সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, আর আবারও সবাইকে নদীময় শুভেচ্ছা, ভালো থাকবেন।